হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। চাকরির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ রেলওয়েতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন বিজ্ঞপ্তিটি বিস্তারিত পড়ে আসা যাক। ভিডিওর শুরুতে আমি ক্ষমা চাই নিচ্ছি, কারণ এই বিজ্ঞপ্তিটি অনেক আগেই প্রকাশিত হয়েছে, কিন্তু আমি হাতে দেরিতে পেয়েছি, যার কারণে ভিডিওটি তৈরি করতে একটু সময় লেগেছে। তো সমস্যা নেই, আপনাদের হাতে এখনও অনেক সময় আছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো চলুন বিস্তারিত পড়ে আসা যাক। পদের নাম বুকিং সহকারী, গেট 2 এবং গেট 15। বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০। পদের সংখ্যা ১৫৩টি এবং বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স ১/৪/২০২২ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং নিচে আরও অন্যান্য দিক নির্দেশনা দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে ভালোভাবে পড়ে নেবেন বিস্তারিত। তো আমি স্কিপ করে যাচ্ছি। এখানে আবেদনপত্র পূরণ সংক্রান্ত কিছু শর্তাবলী দেওয়া আছে, যেগুলো আমরা পড়ে নেব। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ br.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ৭ এপ্রিল ২০২২ সকাল 10টা থেকে ১৭ মে ২০২২ বিকেল 5টা পর্যন্ত। তো এখনও হাতে আপনাদের 10 দিন সময় আছে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এবং সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি, দৈর্ঘ্য ৩০০ এবং প্রস্থ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর, দৈর্ঘ্য ৩০০ প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কপি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কপি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। এবং এখানে পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা নির্ধারণ করা হয়েছে এবং সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে SMS মাধ্যমে পেমেন্টের নিয়ম দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে ভালোভাবে পেমেন্ট সম্পূর্ণ করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই সার্কুলারটি PDF ফাইল ডেসক্রিপশনে দিয়ে দেব, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত পড়ে নেবেন। তো এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। চাকরি সংক্রান্ত এরকম ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।